নমস্কার বন্ধুরা, সোমাস ব্লগ আর নেচার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমাদের পুরীতে লাস্ট দিন। তো পুরীতে এই শেষ দিনটা আমরা কিভাবে এনজয় করছি সেটা এই ব্লগের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো। এখন বাজে 5:34 আর আজকে আমাদের পুরীতে 4th ডে। তো এখন ঘুম থেকে উঠে আমরা সি বিচের কাছে যাচ্ছি। আজকে লাস্ট ডে যেহেতু, তাই ভাবলাম সকাল সকাল একটু ঘুরে আসি। ঘুম থেকে উঠেই বেরিয়ে পড়েছি কোনো রকম মেকওভার না করেই। তো আপনারা আমাকে দেখে ভয় পাবেন না। তো প্রথমেই আমরা চলে এসেছি সি বিচে, আমি আর আমার বাবা, আর বাকিরা সবাই এখনও ঘুমাচ্ছে। তো যেহেতু আজকে শেষ দিন, তাই আমি বললাম বাবাকে যে চলো একটু ঘুরে আসি, সকালবেলায় কোনোদিনও বেরানো হয়নি যতদিন এসেছি, তো তাই চলো বেরিয়ে আসি। তাই আমি আর বাবা বেরিয়ে পড়েছি। তো ভোরবেলার সি বিচের দৃশ্যটা ভীষণই মনোরম ছিল, একেবারে সারাদিনের থেকে পুরো অন্যরকম। আর সারাদিন অনেক গরম থাকে, রোদ্দুর থাকে, কিন্তু এই টাইমটাতে বেশ একটা শান্ত পরিবেশ, বেশ ভালো লাগছিল। চারিদিক থেকে শঙ্খের আওয়াজে পরিবেশটাকে যেন আরও স্নিগ্ধ আর সুন্দর করে তুলেছিল। এখানে একটা মাছের দোকান বসেছিল, তো আমরাও কিছুক্ষণ এখানে দাঁড়িয়েছিলাম, দেখছিলাম কী কী মাছ আছে। তারপরে মাছের দোকান ক্রস করে আমরা এগিয়ে গেলাম। কি আছে? তারপর আমরা চলে এসেছি একটা শঙ্খের দোকানে। এখানে বাবা শঙ্খ দেখছিল, আর মায়ের জন্য একটা শাখাও দেখছিল, মানে এক জোড়া শাখাও দেখছিল। তো যে দেখুন শঙ্খের দোকানটা, এখানে বিভিন্ন শঙ্খের সম্ভার, দারুণ একটা ব্যাপার, তাই না? কত শঙ্খ এখানে। তারপর আমরা দেখলাম সি বিচে দুইজন প্রভু শ্রীকৃষ্ণ কীর্তন আর শ্রীকৃষ্ণের আরাধনা করছেন খুব সুন্দর সঙ্গীতের মাধ্যমে। তো আপনাদেরও শোনাচ্ছি, আপনারা শুনুন। কারুণা করো বৈষ্ণব গোসাই, করো কারুণা করো বৈষ্ণব গোসাই। পতিত পাবন তোমারি গোনাই, পতিত পাবন তোমারি গোনাই, পতিত পাবন যাহারানি খাতে গেলে পাপা ধরে যায়। তারপর আমরা আবার রুমে ফিরে আসি। ফিরে এসে সকালের ব্রেকফাস্টের ব্যবস্থা করা হচ্ছিল, তো এখানে সবাই মিলে বসে আছি। আজকের সকালের ব্রেকফাস্টে ছিল চা, বিস্কুট, চিড়ে, তারপরে পরোটা আর ঘুগনি, এই যে দেখুন। আর এখানে আমাদের ছোট্ট সাহেববাবু ঝাল ঝাল ঘুগনি খাবার চেষ্টা করছে, এই যে দেখুন। আমাদের লাস্ট ডে, আজকে সন্ধ্যাতেই আমরা আবার ট্রেনে উঠবো। একটু পর স্নান করতে, দেখো দেখো, এই যে ভিডিও হচ্ছে, বাড়ি যাবো বাড়ি যাবো, তাই তো বাড়ি যাবো, তো বাড়ি যাবো, বাই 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 যাবো বাই যাবো বাই যাবো। বন্ধুরা সমুদ্র থেকে স্নান করে ফ্রেশ হয়ে এখন আমরা লাঞ্চ করতে বসেছি। তো দেখুন আমাদের আজকে লাঞ্চে কী কী আছে। আজকে দুপুরের খাবারে আছে ভাত, পমফ্রেট মাছ আর ভেটকি মাছ। লাঞ্চ করার পর তারপরে আমরা একটু আবার বেরিয়েছিলাম, কিছু কেনাকাটা বাকি ছিল, তো সেই জন্যই আমি, মাসি, মা সবাই মিলে যাচ্ছি, দিদিও যাচ্ছে। শপিং কমপ্লিট করে আমরা আবার রুমে চলে এসেছি, সব জিনিসপত্র গুছিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমরা চেক আউট করবো। তো দেখুন আমিও রেডি হয়ে গেছি।
হ্যাঁ, এই যে বন্ধুরা আমরা বেরিয়ে পড়েছি, এখন আমরা যাচ্ছি স্টেশনের উদ্দেশ্যে। আর এই যে শেষবারের মতন একবার ঘুরে দেখে নিলাম, আবার কবে আসবো সেটা তো জানি না, আবার আসতে পারবো কি পারবো না সেটাও বলা যায় না। তো যাই হোক, চলুন তাহলে, আমরা এখন অটোতে রয়েছি। এখন টাইম হয়েছে 6:38। খুব তাড়াতাড়ি আমরা স্টেশনে পৌঁছে যাব। আর শিয়ালদার উদ্দেশ্যে আমাদের ট্রেনের টাইম 7:30। বন্ধুরা, আমরা স্টেশন পৌঁছে গেছি, আর এখন সময় হয়েছে 6:44। তারপর স্টেশনে আমরা সবাই মিলে ট্রেনের অপেক্ষা করতে করতে অবশেষে আমাদের ট্রেন আসলো। ট্রেনটা ছাড়লো 7:44। ট্রেন চলাকালীন আর ভিডিও করা হয়নি, ভীষণ টায়ার্ড ছিলাম, তাই নিজের সিটে গিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। অবশ্যই খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিলাম, তো সেইগুলো ভিডিও ক্লিপ আর নেওয়া হয়নি। একেবারে ঘুম থেকে যখন উঠেছি তখন সকাল হয়ে গিয়েছিল, আর আমরা শিয়ালদা স্টেশনে পৌঁছে গিয়েছিলাম। তো শিয়ালদা স্টেশনে গিয়ে আবার আমি কিছু ভিডিও ক্লিপ নিয়েছিলাম। বন্ধুরা, এখন বাজে ভোর 5:52। আমরা শিয়ালদা স্টেশনে পৌঁছে গেছি, আর আমাদের পুরী ব্লগগুলো এখানেই দি এন্ড হচ্ছে। আবার পরবর্তীতে যদি কখনো পুরীতে যাই, আবার ব্লগ বানানোর চেষ্টা করব। তো আজকের মতো আমি আসছি, টাটা, আপনারা সবাই ভালো থাকবেন।